সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, ফুলের পড়েনি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানি গায়ের পাঁচলে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ারই বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটু মাত্র ফাঁক। তাদের বনে অনেক মধুমাছি, মোদের বনে বাদে মধুর জাত। তাদের ঘাটের পূজার জবামালা ভেসে আসে মোদের বাধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচলে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পড়ে আমের বলে ফলে আমের বউ। তাদের খেতে যখন কৃষি ধরে, মোদের খেতে তখন ফোটে শোল। তাদের ছাতে যখন ওঠে তারা, আমার ছাতে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচলে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। অরবি ঠাকুরকে তোকে এই বসেকে গ্রামে নিয়ে যাব। অরবি ঠাকুরকে, অকবি ঠাকুরকে তোকে এই বসেকে গ্রামে নিয়ে যাব। শহর তোকে লাচাই কুদায় বিড়িতে বানিয়ে তুহা করার রাস্তা বানিয়ে রোদে পুরা কি যাতনা আর না চলিব। অরবি ঠাকুরকে, অকবি ঠাকুরকে তোকে এই বসেকে গ্রামে নিয়ে যাব। গ্রাম তোমার লাগবে ভালো, মানুষ মোরা কালো কালো, মাটির উঠান ঘরকে চলো, শহর পানে যেতে নাই দিবা। অরবি ঠাকুরকে, অকবি ঠাকুরকে তোকে এই বসেকে গ্রামে নিয়ে যাব। তোকে সাহস দিব, তোকে সাহস দিব, পিড়িতে দিব, কাঁঠাল পিড়ি পেইতে দিব, ঝিঝিঙি ঝিঙ্গা মাদল দিব, শালমৌলের ছায়া দিব, শিগুল ফুলের চুপল দিব। ঠাকুর পিন নাম হই, ঠাকুর পিন নাম হই, কোন কথা আমি না শুনব। অরবি ঠাকুরকে, অকবি ঠাকুরকে তোকে এই বসেকে গ্রামে নিয়ে যাব। তোকে এই বসেকে গ্রামে নিয়ে যাব। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যের ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীর ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বদলে তোমাকে বনস্পতি নিবিড় পাহাড় কৃপণ আলোর অন্তর্পুর, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে রুগ্ন করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের গন্ধ ফেলে যাবে। হায় ছায়াবৃতা কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার আবেগ দৃষ্টিতে এলো লোহার হাতখড়ি নিয়ে লোক যাদের তীক্ষ্ণ তোমার নেত্রের চেয়ে এলো মানুষ ধরার দল, গর্ভে যার অন্ধ তোমার সূর্যহার অরণ্যের চেয়ে। সভ্যের বারবার লোক লগ্ন করল অপূর্ণের লজ্জ মানুষতা, তোমার ভাষাহীন তন্দনে বাষ্পা
শিকড় তলায় বিভৎস খাদার পিণ্ড চির চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দর এই আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের উদ্ভ্রশ্বাস, যখন গত্য গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো ও শুভধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মান হারা মানবীর দ্বারে। বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। ও চাঁদ, চোখের জলে লাগবো জোয়া, তোর দুঃখের পাড়া বারে। সময় হয়েছে রাজা, সময় হয়েছে, দরজা খোলো। আমার এসেছ সময়ে, এখনই যাও যাও তুমি। অপেক্ষা করবার সময় নেই, শুনতেই হবে আমার কথা। কি বলবার আছে বাইরে থেকে বলে চলে যাও। বাইরে থেকে কথার সুর তোমার কানে পৌঁছবে না। আজ ধ্বজা পূজা, আমার মন বিক্ষিপ্ত করো না। যাও যাও এখনই যাও। আমার ভয় ঘুচে গেছে, অমন করে তাড়াতে পারবে না। মরি সেও ভালো, দরজা না খুলিয়ে লড়বো না। রঞ্জনকে যাও বুঝি? সর্দারকে বলে দিয়েছি এখনো তাকে এনে দেবে। পুজোর যাওয়ার সময় দরজায় দাঁড়িয়ে থেকো না, বিপদ ঘটবে। দেবতার সময়ের অভাব নেই, পুজোর জন্য যুগ যুগান্তর অপেক্ষা করতে পারে। মানুষের দুঃখ মানুষের নাগাল চায় যে, তার সময় অল্প। ভারী ক্লান্ত, ভারী ক্লান্ত। ধ্বজা পূজার অবসর খুঁজে আসবো, আমাকে দুর্বল করো না। এখন বাধা দিলে রথের চাকায় ঘুরিয়ে যাবে নন্দে। বুকের ওপর দিয়ে চাকা চলে যাও, নড়বো না। নন্দিনী, আমার কাছ থেকে তুমি প্রশ্রয় পেয়েছো, তাই আমাকে ভয় করো না। আজ ভয় করতেই হবে। আমি চাই সবাইকে যেমন তুমি ভয় দেখিয়ে বেড়াও, আমাকেও তুমি ভয় দেখাবে। তোমার প্রশ্রয়কে আমি ঘৃণা করি। ঘৃণা করো, স্পর্ধা কর, তোমার চূর্ণ করবো। তোমাকে আমার পরিচয় দেবার সময় এসেছে নন্দিন। পরিচয়ের অপেক্ষা কিন্তু আছে। খোলোদার, ওকে হুইকে পড়ে রঞ্জনের মতো দেখছি যেন। কি বললে? রঞ্জন? কখনো রঞ্জন নয়। হ্যাঁ গো, এই তো আমার রঞ্জন। ও কেন বললেন ওর নাম? কেন এমন স্পর্ধা করে এলো? যাবো রঞ্জন, আমি এসেছি তোমার সখী। রাজা, সবাই বলে তুমি জাদু জানো, রঞ্জনকে তুমি জাগিয়ে দাও, রঞ্জনকে আমি তুমি জাগিয়ে শ্রমের দাও। কাছে জাদু শিখেছি, জাগাতে তো পারি নে, জাগরণ খুঁজিয়ে দিতেই পারি। তুমি আমাকে ওই ঘুমেই ঘুম পাড়াও, আমি আর সইতে পারছি না। কেন এমন সর্বনাশ করলে? আমি যৌবনকে মেরেছি, এতদিন ধরে আমার সমস্ত শক্তি নিয়ে কেবল যৌবনকে মেরেছি। মরা যৌবনের অভিশাপ আমাকে লেগেছে। ওকে আমার নাম বলেনি? বলেছিল, এমন করে বলেছিল, সে আমি সইতে পারিনি। হঠাৎ হঠাৎ আমার নাড়িতে নাড়িতে যেন আগুন জ্বলে উঠলো। বীর আমার নীলকণ্ঠ পাখির পালক এই পড়িয়ে দিন তোমার চূড়ায়। তোমার জয়যাত্রা হতে শুরু হয়েছে, সেই যাত্রার পাখুরাম। আহা, এই করেছে সেই রক্ত করবেন মঞ্জুরি। তবে তো কিশোরকে দেখেছিল। রাজা, কোথা সে পালক? বালক, যে পালক রক্ত করবেন মঞ্জুরি রঞ্জনকে সে দিয়েছিল। যে অদ্ভুত ছেলে, বালিকার মতো তার কচি মুখ, কিন্তু উদ্ধত তার বাক্য। সে স্পর্ধা করে আমাকে আক্রমণ করতে এসেছিল। তারপর কি হলো? তা চুপ করে থেকো না, বলো কি হলো? উদ্ভবের মতো সে লুপ্ত হয়ে গেছে। রাজা, এইবার সময় হলো। শেষ সময় আমার সমস্ত শক্তি নিয়ে তুমি
তোমার সঙ্গে আমার লড়াই। লড়াই আমার সঙ্গে লড়াই করবে তুমি? তোমাকে যে এই মুহূর্তেই মেরে ফেলতে পারি নন্দে। তারপর থেকে মুহূর্তে মুহূর্তে আমার মরা তোমাকে মারবে। আমার অস্ত্র নেই, আমার অস্ত্র মৃত্যু। তাহলে কাছে এসো সাথে সাথে, আজ আমাকে তোমার সাথী করো নন্দী। কোথায় যাব? আমার বিরুদ্ধে লড়াই করতে, অথচ আমারই হাতে হাত রেখে বুঝতে পারছো না সেই লড়াই শুরু হয়েছে। এই আমার ধ্বজা আমি ভেঙে ফেলি ওর দণ্ড, তুমি ছিঁড়ে ফেলো ওর কেতন। তোমার হাত সে আমার হাতকে মারুক মারুক, সম্পূর্ণ মারুক, তাতেই আমার মুক্তি, তাতেই আমার